আমার একজন সাবস্ক্রাইবারকে ফ্রি দিব, যে আমাকে লাইক কমেন্ট বেশি করে দেখাইতে পারবে। আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স। আজকের ভিডিওর বিষয় হলো, ভাই আমি বেশ কিছু আইসি আনছি। যে আইসিগুলো আমি খুবই কম দামে বিক্রি করতেছি, কারণ আমার শারীরিক সমস্যা। আমি খুব জরুরিভাবে একটা অসুস্থ হয়ে গেছি, আমার টাকা দরকার। আমি তো ভাই কেউ কাছে টাকা চাইতে পারি না, আমার নিজেরই এই মালগুলা বিক্রি করব, কারণ আমার কাছে কয়েক লাখ টাকার আইসি আছে, যার জন্য আইসিগুলো আমি কম দামে বিক্রি করতেছি। আমার টাকা দরকার। এই আইসিগুলো পিসি বোর্ড সহ আমি বিক্রি করব 500 টাকা। 20 পিস আইসি বিক্রি করব আমি 500 টাকা পিস, পিসি বোর্ড সহ। এরপরে 20 পিস আইসি বিক্রি করার পরে আমি এগুলো বিক্রি করব 1100 টাকা পিস। আর এক পিস আইসি আমি আমার একজন সাবস্ক্রাইবারকে ফ্রি দিব, যে আমাকে লাইক কমেন্ট বেশি করে দেখাইতে পারবে। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আপনার অ্যাড্রেস দিবেন। আপনার অ্যাড্রেসে আমি এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আইসিটা পিসি বোর্ড সহ একটা ফ্রি দেবো আপনাকে। এবং এই আইসিটা চালানোর জন্য ভোল্টেজ লাগবে 18 ভোল্ট থেকে 27 ভোল্ট পর্যন্ত। এর জন্য ওয়াট পাবেন 25 ওয়াট প্লাস 25 ওয়াট। আইসিটা হলো 4152। এবং আমি যাকে আইসিগুলো দেব, এই আইসির বোর্ডের যে রেজিস্ট্যান্স ক্যাপাসিটারগুলো অবশ্যই আমি 5 কালারের রেজিস্ট্যান্স এখানে ব্যবহার করব। আর ক্যাপাসিটারগুলো অবশ্যই জাপানি মানের ক্যাপাসিটার লাগাই দেব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি আপনাদের আরও বিভিন্ন রকম আমার চ্যানেলে এই ধরনের আইসি আছে, ভিডিও আছে, আপনার যে যে আইসি দরকার আমাকে কমেন্ট করবেন। আমার বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, আমি বিকাশ নাম্বার দেবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি আপনাদেরকে মাল ডেলিভারি দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।